আপনি যদি স্বল্প মূল্যে ভালো মানের একটি থার্ড হ্যান্ড সোল্ডারিং স্ট্যান্ড খুঁজে থাকেন এবং একের ভিতর অনেক সুবিধা পেতে চান, তাহলে এই স্ট্যান্ডটি আপনার সংগ্রহে রাখতে পারেন আজই। স্ট্যান্ডটির মডেল নাম্বার হলো 𝐃𝐞𝐬𝐜𝐵। এই স্ট্যান্ডটিতে একাধিক ফিচার রয়েছে এবং স্ট্যান্ডটি কিভাবে সেট আপ করবেন, কিভাবে ব্যবহার করবেন, সব ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। আমাদের সাথেই থাকুন। শুরুতেই দেখতে পাচ্ছি প্রোডাক্টটির বক্সটি বেশ সুন্দর প্যাকেজিং এবং প্রোডাক্টের বক্সের উপর প্রোডাক্ট সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে, যার মাধ্যমে প্রাথমিকভাবে প্রোডাক্ট সম্পর্কে ধারণা নেওয়া যাবে। বক্স ওপেন করলেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত স্ট্যান্ডটি। সাথে থাকবে ইউজার ম্যানুয়াল, এলইডি চার্জিং কেবল এবং এটি ব্যবহার করার জন্য প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। দাম এবং মান বিবেচনায় এই সোল্ডারিং স্ট্যান্ডটি সত্যি অসাধারণ। স্ট্যান্ডটি আপনার সংগ্রহে রাখতে আজই ভিজিট করুন www.ZerOne.com। সোল্ডারিং করার জন্য ম্যাগনিফাইং গ্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন আপনি ম্যাগনিফাইং ব্যবহার করে সোল্ডারিং করবেন তখন খুব ছোট ছোট পিসিবি লেয়ারগুলো স্পষ্ট দেখা যাবে এবং দূরের বস্তুগুলো বড় দেখা যাবে। এই স্ট্যান্ডটির সাথে রয়েছে ছোট বড় দুইটি ম্যাগনিফাইং লেন্স, যা আপনার সঠিক এবং সুন্দর সোল্ডারিং এর মান নিশ্চিত করবে। এটা হলো সোল্ডারিং বার্নিং র্যাক, যার ভেতর গরম সোল্ডারিং আয়রনটি রাখা হয়। এলিগেটর ক্লিপ, যার মাধ্যমে পিসিবিগুলো আটকে সোল্ডারিং করা যাবে। অ্যাডজাস্টেবল নব, যার মাধ্যমে সম্পূর্ণ থার্ড হ্যান্ড সোল্ডারিং স্ট্যান্ডটি সেটআপ দিতে হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখলে স্ট্যান্ডটি সেটআপ দেওয়ার পরিপূর্ণ ধারণা পাবেন। ইউএসবি ব্যাটারি চার্জিং কেবল, এই কেবলের মাধ্যমে ব্যাটারি চার্জ করার পাশাপাশি ব্যাটারি ছাড়াও যে কোনো অ্যাডাপ্টারের সাথে সংযোগ করে স্ট্যান্ডের এলইডিগুলো জ্বালিয়ে কাজ করা যাবে। সতর্কতার সাথে ম্যাগনিফাইং গ্লাস, সোল্ডারিং বার্নিং র্যাক এবং বক্সে থাকা প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ বসিয়ে আস্তে আস্তে নাটগুলো টাইট করে স্ট্যান্ডটি সেট আপ করে নিব। যারা ইলেকট্রনিক্স কিংবা বিভিন্ন সার্ভিসিং এর কাজ করেন তাদের জন্য এই থার্ড হ্যান্ড সোল্ডারিং স্ট্যান্ডটি হতে পারে বেস্ট চয়েস। ব্যাটারি চার্জিং করার জন্য এখানে রয়েছে একটি ডিসি চার্জিং পোর্ট। অন্ধকারে বা রাতে স্ট্যান্ডের সাথে থাকা লাইটগুলো জ্বালিয়ে কাজ করার জন্য আমরা এখানে 1.5 ভোল্টেজের 3টি নন রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে রিচার্জেবল ব্যাটারিও ব্যবহার করতে পারেন। এই সোল্ডারিং স্ট্যান্ডটিতে 5টি এলইডি ব্যবহার করা হয়েছে। এলইডিগুলো অন অফ করার জন্য রয়েছে অন অফ সুইচ। এই এলইডি স্ট্যান্ডটা আপনার ইচ্ছা মতো ঘোরাতে পারবেন, যা রাতে বা অন্ধকারে কাজ করতে আপনাকে বেশ সাহায্য করবে। এখানে ছোট ম্যাগনিফাই লেন্সটি সংযোগ দেওয়ার ফলে পিসিবি লেয়ারগুলো নিখুঁত এবং স্পষ্ট দেখা যাচ্ছে। যেহেতু আমরা এখানে রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করিনি, তাই ব্যাটারিগুলো খুলে ইউএসবি কেবলের মাধ্যমে এলইডি লাইটগুলো জ্বালিয়ে দেখাবো। আমরা এখানে ম্যাগনিফাইং গ্লাস ব্যবহার করেছি। দেখতে পাচ্ছি পিসিবি বোর্ডটি বড় এবং ক্লিয়ার দেখা যাচ্ছে। স্ট্যান্ডটি আমাদের প্রয়োজন এবং সুবিধা অনুযায়ী ব্যবহার করতে পারছি। নান্দনিক ডিজাইনের একাধিক ফিচার সম্মিলিত স্মার্ট স্ট্যান্ডটির রিভিউ আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস দিন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।